মাই গডনেস, এই প্রথম দেখুন আপনারা সরাসরি বজ্রপাত। মেঘের খণ্ডটি ধরার সাথে সাথেই বজ্রপাত শুরু হয়ে গেছে। মেঘের খণ্ডের ভিতরে উপরিপৃষ্ঠে ছোট ছোট শব্দ হচ্ছে। দেখুন আপনারা, আমরা খুব আতঙ্কে এবং উদ্বিগ্নে ভয়ের মধ্যে আছি আমরা এখন। ও মাই গডনেস, এখান থেকে ভিডিও করা যাবে না, লুকাতে হবে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হবে। দেখুন আপনারা, এই দেখুন আপনারা সবাই এখন চা দেখবেন জল হয়ে যাচ্ছে। ও মাই গড, ও মাই গড, এখন দেখো মাই গড, কেন সেখানে শব্দ করে? আল্লাহ আল্লাহ, এটি আমি ধরতে পারি না। কাশ্মীর গেছ না, কাশ্মীর ভাড়া মারে। এখন ও মাই গড, আচ্ছা দিয়েছে ঠোঁড়া মারে, মেলে মেলে। Galing gitu,